আচ্ছা কাকা, মাসুমা এটা মরলো কেমনে? মেয়েটার শ্বাসকষ্টের রোগ ছিল, নিয়মিত ঢাকা নিয়ে ট্রিটমেন্ট করানো হতো। ওই দিন রাত্রে শ্বাসকষ্ট উঠছে, ঘরে কেউ ছিল না, ওই অবস্থায় মারা গেছে। তার বোন তো শ্বাসকষ্টে মরে নাই। ওদের পা দুরি খালা, তুমি খালা আর কইও না খালা। খালা আমার বোন মরে নাই, খালা জানি, সব জানি খালা, আমি জানি। আমি ইচ্ছা করে কাউরে কই নাই কাকি। এটা পুলিশ জানার পরে গাটাগাটি করবো, আমার বোনটারে মারবো, ছিড়বো, আত্মাটায় শান্তি পাইবো না কাকি। পাইবো মানুষ হবে কলঙ্ক দিব। কাকি কাকি তুমি আমার মা লাগো, দোয়াই আল্লাহর কি না, তুমি এই কথা কাউকে কইও না কাকি। কান্দিস না বাজান, আমি কারোর কমু না। স্যার, ও তো আপনার ছাত্রী ছিল, শিক্ষক তো পিতার মতো, সন্তানের লাশটা কান্দে নেবেন না স্যার। আপনার জন্য খাবার নিয়ে আসছি। আমি খাইছি। কে দিছে খাবার? দেওয়ার মানুষ অভাব নাই। আমি বুঝতেছি আপনার মন অনেক খারাপ, কষ্ট। আমি পছন্দ হয়েছে। মা তুমি ভিতরে। মিম, তোরা তো পাত্রপক্ষ পছন্দ করছে, আগামী 20 তারিখ আমরা তোর বিয়ের ডেট ঠিক করছি। আপনার সাথে একটু জরুরি কথা আছে, একটু আসবেন? এত গুসুর মুসুর কি আমার দোকানে? 1 মিনিট সময় চাইছো? আমি ঘুরে 1 মিনিট দিই। 1 মিনিট যা কর শেষ কর, আমার কাম আছে। এমন করতেছেন কেন আপনি আমার সাথে? তো যোগাযোগ করার চেষ্টা করতেছি আপনার সঙ্গে, কোনো কথাবার্তা বলতেছেন না। এদিকে ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলাইছে, এই শুক্রবারের পরে শুক্রবার সবকিছু ফাইনাল। আপনি কিছু একটা আমার কিছু করার নেই। কেন? আপনি আমার ভালোবাসেন না? আপনি আজকেই ভাইজানের সাথে গিয়ে কথা কইবেন। আপনি যদি কথা না কইছেন, আমি কিছু জানি না, আমি কার সাথে সংসার করবো না, আমি কিন্তু সুইসাইড করবো। তোমার ভাইজানের লয়ে গিয়ে আমি কথা বলবো। আজকেই কথা কইবেন না। তোমার ভাইজানের লয়ে গিয়ে কথা বলবো। আরে কি করতেছেন আপনি? আপনি কি করতেছেন? ছাড়েন, আর ছাড়েন। চাচা, মাস্টার সাহেব, রেপ হয়েছে, রাস্তার পাশে পড়েছিল, আমরা ধরে নিয়ে এসেছি। দাঁড়িয়ে আছিস কেন? তুই ডাক্তার কাছে যা, আমি পুলিশের কাছে যাচ্ছি। ডাক্তার পুলিশ করেন না, ডাক্তার পুলিশ করেন না। আরে চাচা, মাস্টার সাহেব, আপনি কেউ কি বিয়ে ভাঙানি দিতে নাকি? জরুরি বিষয়ে আমি আপনার সাথে কথা বলার জন্য চলে আসছি। সেটা হলো যে আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতেছি। 2 দিনের ভিতরে কি এই বিয়ের কাজের সম্পূর্ণ করা কি সম্ভব? আর তারা কি এটা মাইনে নিবে? আমার এই উপকারটা করে দেন চাচা। আচ্ছা ঠিক আছে, তাদের মানানো যায় কিনা। আমি গিয়া বিয়ার এই প্রস্তুতি নিয়ে গিয়া। হ্যাঁ, আপনি যান। মেয়ের নাম? মিম ইসলাম। মেয়ের বাপের নাম? মিনহাজুদ্দিন মিয়া, মরহুম। কাজী সাহেব, বিয়ে বন্ধ করে। তাহলে সে কেন বিয়ে বন্ধ কেন? কি বলতেছে? আপনারা প্রতারক, আপনারা জালিয়াত। আমরা কি জালিয়াতি করছি আপনাদের সাথে বলেন একটু। এই মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিত হয়েছে, সেটা কি আপনারা বলছিলেন? আপনার বোনের জীবন নষ্ট হয় না। যদি চান আপনার বোনকে আমি এখনই বিয়ে করবো। সত্যি আমার বইটারে বিয়ে করবা? হ, আমার বইটার জীবন বাঁচাইবে। আমি তোমার এই ঋণ আমি কি দিয়া শোধ করবো রে ভাই? তুই কইছিলাম তুমি মাঝে বাঁচবা না? যদি তুই সত্যি আমার ভালোবেসে থাক, এই অবস্থায় আমি তোমার চা কমে তুমি তাই সবাই জানবো তোমার টকটম করছে। তোমার যে বিয়ে ঠিক হয়েছে, বিয়ে ভাঙবো। ওই সময় খাড়ার উপর আমি তোমার সামনে দাঁড়ানো, বুক ফুলে আমি তোমার বাইরে কোন তোমার বিয়ে করবো। ভাই, আমার লগে তোমার বিয়ে দিতে বাধ্য। যেহেতু আমি ঘটনা ঘটাইছি, তুমি আমার উপর ভরসা রাখো। যত দ্রুত সম্ভব ভাইজানের এই বিষয়টা সমাধান করে দিব। কি হয়েছে? এত রাত্রে তুমি আমার ডাকছো? কোন সমস্যা হয়েছে? বিয়ের শাদী নিয়ে কেউ কিছু কইছে? আপনার কাছ থেকে তো দোয়া নেওয়া হয় না, তাই ডাকলাম একটু দোয়া নেওয়ার জন্য। বোনটার জন্য তুমি যা করছো, এটা তো কোনো মানুষ করে না। তুমি তো মানুষ না, তুমি তো আমার কাছে ফেরেশতা। হলো বুকে আমি ফেরেশতা, তুই শয়তানের বাচ্চা। দেখতো, চিনতে পারছ না? আল্লাহর লীলা খেলা। পৃথিবীর প্রত্যেকটা অপরাধী অপরাধ করার সময় কোনো না কোনো চিহ্ন পাই, চিহ্ন আমি পাইছি। কি দোষ করছিল আমার বোনটা? পরে বোনটারে আমি নিজের হাত দিয়ে মানুষ করছি। আমি যত দেরি করে ঘরে আই না, আমার বোন ঘুমাইতো না। দাদা ভাই কখন আইবেন? দাদা ভাই কি খাইবেন? দাদা ভাই কি পরবেন? এই বোনটা তুই মারছস, জানোয়ারের বাচ্চা। তোর কাছে না, তোর ছাত্রী সন্তানের মতো সন্তান
আমি দর্শন করলি, মারলি কেন? বাঁচাই রাখতি, দুনিয়ার আলোটা দেখতো। দাদা ভাই কই একটা ডাক দিত আমারে, আমার মুখটা শান্তি হতো আমারে। আমি ঘুমাইতে পারি না। এই জানোয়ারের বাচ্চা, তোর রশিদা বোনরা আমি বিয়ে করছি। তোর বোন যদি আমার কাছে অর্ধেক হয়, আমার বোন আমার কাছে পুরো না। তোর আমি মারতে পারতাম। আমি তোর বোনরে বিয়ে করছি খালি একটা কারণে, কারণ তুই প্রত্যেকটা সেকেন্ডে আমি তোরে জ্বালাইয়া পোড়াইয়া মারব। প্রতিদিন তুই আমার সামনে মরবি, চিৎকার কইরা কইরা কাঁদবে জানোয়ারের বাচ্চা। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।